হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি হিকাপস প্রবলেম নিয়ে কিছু কথা বলবো। হিকাপস এটা একটা কমন প্রবলেম। এটা কোনো ডিজিজ না। নিউবর্ন বেবিরা অনেক কারণে হিকাপস দিয়ে থাকে। যে কারণেই হিকাপস দেওয়া হোক না কেন, এটা কারোরই ভালো লাগে না। ভেবে দেখুন না, আমরা বড়রা যখন হিকাপস দিই আমাদের কেমন লাগে। আর ওরা তো বেবি, অনেক সময় আমি দেখেছি 2-3 মিনিট হিকাপস দেওয়ার পরে বেবিরা অনেক স্যাড ফিল করে। তো আমরা প্যারেন্টসরা নার্ভাস হয়ে যাই, কি করব। তো আমি আমার বেবির বেলা যেটা অ্যাপ্লাই করি সেটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি। আমার বেবি যখন হিকাপস দেয় তখন আমি এরকম এই ব্র্যান্ডের একটা গ্রাইপ ওয়াটার নেই, আর ধরেন এরকম একটা ড্রপ নেই। তো এখানে 0.6 লেখা আছে, আমি ওই পর্যন্তই নেই। তো এটা আমার বেবিকে দেই, আলহামদুলিল্লাহ সাথে সাথে ওর হিকাপস চলে যায়। তো আশা করি আপনাদের যদি হিকাপস প্রবলেম থাকে এটা ইউজ করবেন, আলহামদুলিল্লাহ এটা কাজ হবে। এই যে দেখেন এখন হিকাপস চলে গেছে। এইভাবে আমি ট্রাই করি আর হিকাপস চলে যায়। ভিউয়ার্স, ডাক্তার আমাকে আরেকটা কথা বলেছে, এই যে ইকা মামেলটির কথা বলেছে। বলছে এটাও আপনারা ইউজ করতে পারেন। এখানে ধরেন এই ভিতরে এরকম ইন্ডিভিজুয়াল প্যাকেট আছে, এই যে এরকম প্যাকেট আছে। আপনারা কি করবেন, প্রথমে পানি বয়েল করে নেবেন, তারপরে এইখান থেকে একটা প্যাকেট দিবেন। হালকা কালার হলে পানি অফ করে দিবেন। পানিটা ঠান্ডা করে বেবিকে 0.6 মিলি দিতে পারেন। আপনাদের যদি প্রয়োজন মনে করেন তো আপনারা ইউজ করবেন। আর এটা যে কোনো ফার্মাসিতে পেয়ে যাবেন। এই যে আমি দেখিয়ে দিতেছি, এই এরকম। তো আজকের জন্য এখানে বিদায়। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।